বিয়ের পরপর তুমি কালো, তুমি কালো, কতবার যে হাজব্যান্ডের মুখ থেকে শুনেছি তোমাকে দেখতে ভালো লাগে না, তুমি এখনো চলে যাও না কেন? শ্বশুর শাশুড়ির মুখ থেকে, আশেপাশের মানুষের মুখ থেকে তুমি কালো, তুমি কালো শুনতে শুনতে জীবনের উপর একটা বিরক্তি জমে গিয়েছে। বারবার মনে হচ্ছে কালো হয়ে জন্মানোটা কি আমার কোনো অপরাধ? আমি তো কালো হয়ে নিজে থেকে জন্মাতে চাইনি, তাহলে আমাকে নিয়ে এত কেন বৈষম্য? তারপরও সবার কথা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গেছি। আমি একটু ফর্সা হতে চাই। আমিও ফর্সা হয়ে দেখাতে চাই যে ফর্সা হওয়ার মধ্যে তেমন কিছু নাই, মানুষটাই আসল। আর আমি মানুষটাই ভালো, বা আমি মানুষটাই আসল। কিন্তু সমাজকে সেটা কী করে বোঝাবো আপু? আমি এমন কিছু ইউজ করতে চাই, আমি এমনভাবে নিজেকে সুন্দর করতে চাই যেন আমাকে কেউ কালো বলে কটাক্ষ করে খোঁটা না দিয়ে কথা বলতে পারে। এই কালো কথাটা শোনা যে কতটা কষ্টকর, এটা শুধুমাত্র যে ছোটোবেলা থেকে শুনতে শুনতে আসে সেই বোঝে। বিশ্বাস করবেন না আপু, ফ্রেন্ড সার্কেলরাও দুষ্টামি করে হলেও বলবে, "এই তুই তো কাইল্লা।" এই যে কথাটা, এটা যে আমার জন্য কতটা কষ্টকর হজম করা, এটা তারা বোঝে না। কেউ ডাক দিলে ডাক দেবে, "এই কালি এদিকে আয়।" এটা কোনো ভাষা? আমিও ফর্সা হতে চাই, আমিও সুন্দর হতে চাই। কালো বলে বিয়ে হয় না, হয় না, কত কথা শুনতে হতো সবার। অ্যাট লাস্ট বিয়ে হয়েছে, কিন্তু শ্বশুরবাড়ির জীবনটা এমন মনে হচ্ছে যেন আমার জন্য নরক হয়ে গেছে। আমি কালো হয়ে জন্মেছি, এটা তো আমার জন্য কোনো অপরাধ না, তাহলে সেই অপরাধের শাস্তি আমি কেন পাবো? তারপরও আমি ফর্সা হয়ে দেখাতে চাই। আমাকে এমন কিছু দেন আপু যেটা ইউজ করে আমি অনেক বেশি ফর্সা হতে পারি, আমি নিজেকে পরিবর্তন করতে পারি, কাউকে দেখিয়ে দিতে পারি।